হ্যালো স্টুডেন্টস, আজ আমরা ক্লাস 7-এর লেসন 1 দ্য বুক অফ নেচার এই পড়াটি লাইন বাই লাইন বেঙ্গলি অ্যানালাইসিস করব। তো ছবিতে প্রথমেই দেখা যাচ্ছে যে এখানে ছবি রয়েছে পণ্ডিত জওহরলাল নেহরুর। তো তিনি হচ্ছেন এই লেখা যে পড়াটার লেখক। তো জওহরলাল নেহরু ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তিনি একজন ভালো রাইটার অর্থাৎ লেখকও ছিলেন। তো এই পড়াটি তার এবং তার মেয়েকে লেখা এক চিঠির ভিত্তিতে পুরো পড়াটি রয়েছে। তো শুরু করছি পড়াটি। ইউনিট 1। হোয়েন ইউ অ্যান্ড আই আর টুগেদার ইউ অফেন আস্ক মি কোশ্চেন্স অ্যাবাউট মেনি থিংস অ্যান্ড আই ট্রাই টু অ্যান্সার দেম। যখন তুমি আর আমি একসঙ্গে থাকি তখন তুমি প্রায়ই আমাকে কিছু প্রশ্ন করো অনেক ব্যাপারে, এবং আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। নাও দ্যাট ইউ আর অ্যাট মুসৌরি অ্যান্ড আই এম ইন এলাহাবাদ, উই ক্যান নট হ্যাভ দিস টক্স। তো এখন কি হয়েছে? এখন তুমি মুসৌরিতে রয়েছো এবং আমি এলাহাবাদে রয়েছি, তাই আমাদের আর সেরকম কথাবার্তা হয় না। I am therefore going to write to you from time to time short accounts of the story of our earth and the many countries, great and small, into which it is divided. তো আমি তাই তোমাকে কিছু সময় পর পর ছোটো ছোটো আকারে কিছু গল্প লিখে পাঠাবো। কিসের গল্প? অফ আওয়ার আর্থ, পৃথিবীর গল্প, অ্যান্ড মেনি কান্ট্রিজ, এবং অন্যান্য দেশের গল্প পাঠাবো, অনেক দেশের গল্পও লিখে পাঠাবো। গ্রেট অ্যান্ড স্মল, ইন্টু হুইচ ইট ইজ ডিভাইডেড, এবং বড় এবং ছোটো আকারে যেভাবে বিভক্ত সেইভাবে তোমাকে আমি চিঠি লিখে পাঠাবো। ইউ হ্যাভ রিড এ লিটল অ্যাবাউট ইংলিশ হিস্টোরি অ্যান্ড ইন্ডিয়ান হিস্টোরি। তুমি ইংল্যান্ডের ইতিহাস এবং ভারতের ইতিহাস সম্পর্কে পড়েছ। বাট ইংল্যান্ড ইজ অনলি এ লিটল আইল্যান্ড অ্যান্ড ইন্ডিয়া, দো এ বিগ কান্ট্রি, ইজ অনলি এ স্মল পার্ট অফ দ্য আর্থস সারফেস। তো কি তুমি ভারত ও ইংল্যান্ডের ইতিহাস সম্পর্কে পড়েছ, কিন্তু ইংল্যান্ড যদিও একটা ছোট্ট দ্বীপ, ইংল্যান্ড শুধুমাত্র একটা ছোট্ট দ্বীপ, অ্যান্ড ইন্ডিয়া এবং ভারত দো এ বিগ কান্ট্রি, যদিও একটা অনেক বড় দেশ, ইজ অনলি এ স্মল পার্ট অফ দ্য আর্থ সারফেস, কিন্তু ভারত যদিও একটা বড় দেশ, কিন্তু এটা পৃথিবীর ভূখণ্ডের একটা খুব ছোট্ট অংশ মাত্র। ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড of ours, we must think of all the countries and all the peoples that have inhabited it, and not merely of one little country where we may have been born. তো যদি আমরা আমাদের এই পৃথিবী সম্পর্কে কোনো গল্প সম্পর্কে জানতে চাই, পৃথিবীর কোনো গল্প সম্পর্কে জানতে চাই, তাহলে আমাদেরকে এই পৃথিবীতে থাকা সমস্ত দেশের সম্পর্কে জানতে হবে, অ্যান্ড অল দ্য পিপলস দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট, এবং সমস্ত মানুষের সম্পর্কে জানতে হবে যারা এখানে বসবাস করে। অ্যান্ড নট মেরিলি অফ ওয়ান লিটল কান্ট্রি হোয়ার উই মে হ্যাভ বিন বর্ন, কেবলমাত্র একটা ছোট্ট দেশ সম্পর্কেই জানলে হবে না যেখানে আমরা জন্মেছি। তো এর মানেটা কি দাঁড়ালো? যে আমাদেরকে যদি এই পৃথিবী সম্পর্কে জানতে হয় তাহলে আমাদেরকে পৃথিবীর সমস্ত দেশ সম্পর্কে জানতে হবে, এবং শুধু দেশ সম্পর্কে জানলেই হবে না, দেশে বসবাসকারী সমস্ত মানুষজন সম্পর্কেও আমাদেরকে জানতে হবে। তারপর কি লিখছেন তিনি চিঠিতে? আই এম অ্যাফ্রেড, আমি ভয় পাচ্ছি।
I can only tell you a very little in these letters of mine. তো আমি ভয় পাচ্ছি, কারণ আমি আমার এই যে চিঠিগুলো, এই চিঠিগুলোতে অনেক তোমাকে কমই কিছু লিখতে পারবো, মানে বেশি কিছু বিস্তারিতভাবে তোমাকে ধারণা দিতে পারবো না। বাট দ্যাট লিটিল, কিন্তু সেই ছোট্ট চিঠিতেই আই হোপ, আমি আশা করছি, উইল ইন্টারেস্ট ইউ অ্যান্ড মেক ইউ থিঙ্ক অফ দ্য ওয়ার্ল্ড অ্যাজ এ হোল অ্যান্ড অফ আদার পিপলস ইন ইট অ্যাজ আওয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স। তো সেই ছোট্ট চিঠিতেই আমি এই সমস্ত পৃথিবীটার সম্পর্কে এবং এই পৃথিবীতে বসবাসকারী সমস্ত মানুষজন সম্পর্কে, যারা আমাদের ভাই বোন, তাদের সম্পর্কে বা তাদের প্রতি তোমার মধ্যে আমি আকর্ষণ জাগিয়ে তুলব। হোয়েন ইউ গ্রো আপ ইউ উইল রিড অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য আর্থ অ্যান্ড হার পিপলস ইন ফ্যাট বুকস অ্যান্ড ইউ উইল ফাইন্ড ইট মোর ইন্টারেস্টিং দ্যান এনি আদার স্টোরি অর নোভেল দ্যাট ইউ মে হ্যাভ রিড। তো যখন তুমি বড় হবে, তখন তুমি এই পৃথিবীর এবং পৃথিবীর সমস্ত মানুষজন সম্পর্কে জানতে পারবে বা পড়বে। কিছু পড়বে? ইন ফ্যাট বুকস, মোটা মোটা বই পড়বে। অ্যান্ড উইল ফাইন্ড ইট মোর ইন্টারেস্টিং দ্যান এনি আদার স্টোরি অর নোভেল দ্যাট ইউ মে হ্যাভ রিড। এবং তুমি সেই মোটা বইতে যে সকল গল্পগুলো পড়বে পৃথিবী এবং পৃথিবীর সমস্ত মানুষের সম্পর্কে, এবং তুমি নিজেই বুঝতে পারবে যে সেই গল্পগুলো যে কোনো অন্যান্য গল্প বা অন্যান্য উপন্যাস যেগুলো তুমি পড়েছো তার থেকে অনেক বেশি ইন্টারেস্টিং বা আকর্ষণীয়। ইউ নো অফকোর্স দ্যাট আওয়ার আর্থ ইজ ভেরি ওল্ড, মিলিয়নস অ্যান্ড মিলিয়নস অফ ইয়ার্স ওল্ড। তুমি এটা অবশ্যই জানো যে আমাদের পৃথিবীটা মিলিয়নস অ্যান্ড মিলিয়নস অফ ইয়ার্স ওল্ড, যে আমাদের পৃথিবীটা 10 লক্ষ বছরের থেকেও পুরনো। অ্যান্ড ফর এ লং টাইম, এবং অনেক সময় ধরে, দেয়ার ওয়ে নো মেন অর ওমেন লিভিং ইন ইট, এবং অনেক অনেক সময় ধরে বা অনেকটা সময় ধরে আমাদের পৃথিবীতে কোনো মানুষ বসবাস করতো না। বিফোর দ্য মেন কেম দেয়ার ওয়ের অনলি অ্যানিম্যালস, আর মানুষজন আসার আগে শুধুমাত্র পশুরা ছিল। অ্যান্ড বিফোর দ্য অ্যানিম্যালস, এবং পশুদের আসার আগে, দেয়ার ওয়াজ দ্য টাইম হোয়েন নো কাইন্ড অফ লাইফ এক্সিস্টেড অন দ্য আর্থ। তো সেই পশু আসার আগে, অ্যানিম্যাল অর্থাৎ পশুদের আসার আগে পৃথিবীতে প্রাণের কোনো অস্তিত্ব ছিল না। ইট ইজ ডিফিকাল্ট টু ইমাজিন দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স হুইচ ইজ সো ফুল টুডে অফ অল কাইন্ডস অফ অ্যানিম্যালস অ্যান্ড মেন টু বি উইদাউট দেম। তো এটা ভাবা বা এটা কল্পনা করা কঠিন যে আমাদের এই পৃথিবীটা আজকে, যেটা সমস্ত ধরনের পশু এবং মানুষ দিয়ে ভর্তি, এদেরকে ছাড়া ভাবা বা কল্পনা করা ভীষণ জটিল। বাট সায়েন্টিস্ট অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিড অ্যান্ড থট এ গ্রেট ডিল অ্যাবাউট দিস ম্যাটার্স টেল আস দ্যাট দেয়ার ওয়াজ এ টাইম হোয়েন দ্য আর্থ ওয়াজ টু হট ফর এনি লিভিং বিং টু লিভ অন ইট। তো বলছে যে কিন্তু সায়েন্টিস্ট অর্থাৎ বিজ্ঞানীরা অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিড অ্যান্ড থট এ গ্রেট ডিল অ্যাবাউট দিস ম্যাটার্স, তো যারা এইসব ব্যাপারগুলোতে চর্চা করেন বা ভীষণ পড়াশোনা করেছেন, তো তারা আমাদেরকে বলেছেন টেল আস দ্যাট দেয়ার ওয়াজ এ টাইম, তারা বলেছেন যে একদা একটা সময় ছিল, হুইন দ্য আর্থ ওয়াজ টু হট ফর এনি লিভিং বিং টু লিভ অন ইট। তো পৃথিবীটা এতটাই গরম ছিল যে সেখানে কোনো প্রাণী সেখানে বসবাস করতে পারতো না, বা সেটা কোনো প্রাণীর বসবাসের অযোগ্য ছিল। অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস, এবং যদি আমরা তাদের বইগুলো পড়ি, অ্যান্ড স্টাডি দ্য রক্স, এবং রক্স অর্থাৎ পাথরকে পড়ি বা বোঝার চেষ্টা করি, অ্যান্ড দ্য ফসিলস বলতে কি
দ্য রিমেন্স অফ ওল্ড অ্যানিমালস, অর্থাৎ মৃত প্রাণীদের জীবাশ্ম বা পুরনো প্রাণীদের যে জীবাশ্মগুলো, উই ক্যান আওয়ার সেলফ সি দ্যাট দিস মাস্ট হ্যাভ বিন সো, তাহলে আমরা নিজেরাই বুঝতে পারবো যে এমনও একটা সময় ছিল যে যখন পৃথিবীটা ভীষণ গরম ছিল, সেখানে কোনো প্রাণের অস্তিত্ব ছিল না, বা কোনো প্রাণীর থাকার জন্য বা বসবাস করার জন্য পৃথিবীটা অযোগ্য ছিল। অ্যাকাউন্টস, ডেসক্রিপশনস অফ ইভেন্টস অর্থাৎ ঘটনার বর্ণনা, ইনহ্যাবিটেড, লিভড ইন এ প্লেস অর্থাৎ যারা বসবাস করে বসবাসকারী, মিলিয়ন অর্থাৎ 10,100,000 অর্থাৎ 10 লক্ষ। আমি প্রশ্ন উত্তরগুলো একটু আলোচনা করে দিচ্ছি। প্রথমেই অ্যাক্টিভিটি 1, ইন্ডিয়া ইজ ইনফ্যাক্ট এ স্মল পার্ট অফ আর্থ সারফেস। ওয়ান্স আপন এ টাইম দ্য আর্থ ওয়াজ টু hot for any living being to survive. Fossils are the remains of old living beings. Activity 2, what must we do to know about the tale of this world? We must know about all the countries and all the people who have inhabited it. How old is our earth? আমাদের পৃথিবী কত বছর পুরনো? Our earth is very very old, millions and millions of years old. Who roamed the earth before the arrival of human beings? মানে মানুষজন আসার আগে এই পৃথিবীতে কারা বসবাস করত? Only animals roamed the earth before the arrival of human beings. মানে শুধুমাত্র পশুরাই বসবাস করতো এই পৃথিবীতে মানুষজন আসার আগে। Activity 3, as the subject history is quite interesting, we have good relations with other neighboring country. Plants need air, water and sunlight to grow. Can you imagine how big is the universe is? Next question, you should study regularly if you want to be a good student. Activity 4, এখানে কিছুই না, জাস্ট মেক সেন্টেন্স করতে দিয়েছে। ইন্টারেস্ট, আই হ্যাভ নো ইন্টারেস্ট ইন স্টাডি। সারফেস কি? সারফেস দিয়ে বলেছে আর্থ সারফেস ইজ নট ফ্ল্যাট, FLAT, ফ্ল্যাট, অল ওভার। ইনহ্যাবিটেড, দোজ ভিলেজেস আর ইনহ্যাবিটেড বাই ডিফারেন্ট রিলিজিয়াস পিপল। ইনহ্যাবিটেড অর্থাৎ বসবাস করা। টুগেদার অর্থাৎ একসঙ্গে। উড ইউ লাইক টু ডু দিস ওয়ার্ক টুগেদার? সায়েন্টিস্ট, মাই আঙ্কল ইজ এ সায়েন্টিস্ট। থ্যাংক ইউ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।